হ্যালো গাইস, গুড মর্নিং। ওয়েলকাম টু ক্রিয়েট কোচ দ্য ভ্লগস। আজকে আবার একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমরা যেটা দেখাবো আপনাদের যে তুলসী পাতা পাখির জন্য কতটা ভালো। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে আমরা পাখিদের কিন্তু তুলসী পাতা দিই সকাল করে, মানে রোজ দিই না, কিছুদিন গ্যাপে গ্যাপে মাঝে মধ্যে দেওয়া হয়। তো এটা কিন্তু পাখিদের হেলথের জন্য খুব ভালো। পাখিদের মানে ওয়েদার চেঞ্জের সময় বিশেষ করে যখন খুব ঠান্ডা থাকে বা খুব গরম থাকে বা যখন ওয়েদারটা ফ্লাকচুয়েট করে তখন কিন্তু পাখিদের তুলসী পাতা মাঝে মধ্যে দেওয়া ভালো। তো এটা এমনি কিছু না, খাঁচাতে এমনি পাখি ফেলে রাখবেন, পাখিরা কিন্তু এগুলো খুব আনন্দ করে খায় আর পাখিরা খুব ভালোবাসে এটা খেতে। দেখতেই পাচ্ছেন আপনার আমাদের দেয়া আছে খাঁচাতে, সব রকম পাখিদেরই এটা দেয়া হয়। এটা একটু দেওয়ার আগে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবেন। আর এটা আপনাদের খুব একটা কিছু কষ্ট পড়বে না, কারণ তুলসী গাছ সবার বাড়িতেই মোটামুটি থাকে আর ওখান থেকেই দিলে হয়ে যাবে। সানকনুরগুলোকে আমরা একবার আপনাদের দেখাবো, দেখুন খেতে আসছে। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর এইটা কিন্তু সব পাখি, বদ্রি, লাভবার্ড বা ককটেল, বাজিজ, যাই পাখি থাকুক না কেন আপনাদের কাছে এরা কিন্তু ভালো করে খেয়ে নেবে। খাওয়া হয়েও গেছে। তো ফিরে আসবো একটা অন্য ভিডিওর সাথে। আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। থ্যাংক ইউ। এখানে আমরা দেখতেই পাচ্ছেন আমাদের লাভবার্ডগুলো কিন্তু খাচ্ছে। সানকনুরগুলো কিন্তু খাওয়া হয়েও গেছে, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখলেন আমরা যখন ভিডিওটা স্টার্ট করেছি ছিল, কিন্তু পুরো খেয়ে শেষ করে দিয়েছে। থ্যাংক ইউ।